আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির পানিতে মানে মাঠ টাট ভরে গেছে। তো এখানে অনেক কই মাছ দেখছি আমরা কিছুক্ষণ আগে, যে এখান থেকে লাফালাফি করছে, যে এদিক দিয়ে হচ্ছে কই মাছ মানে এখান থেকে উঠছে আর কি খেতে। এই যে একটা কই মাছ, এই যে ধানের ক্ষেত থেকে এই যে পানি দেখেন হচ্ছে, এখান থেকে মানে রাত্রেবেলা মাছ উঠছে আর কি। অবশ্য আমরা কালকেও অনেকগুলা মাছ পাইছিলাম এখান থেকে। পাওয়া গেছে, এই দেখেন কত বড় বড় কই, দেশি কই। ভালো করে বাও দিয়ে করে খুঁজ দেখে কেন মনে মাছ, হাতের বেলা মেলা মাছ উঠছে। ওই মাথা কিন্তু দেখ, ভিতরে মাছ আছে মনে হয়। এদিকে দেখাই তো, দেখে দেখেন আমাদের এখানে ধানের ক্ষেত, সারা রাতে এখনো বৃষ্টি হচ্ছেই। তাড়াতাড়ি হাঁটতে যাওয়া, সামনে যাওয়া মানে মাছ একটা দেখি সামনে যা, মাছ কর, মাছই তো নাই, মাছ কই গেল? আচ্ছা কই দেখি মাছ দেখি।